দ্বিতীয় স্কন্ধ দ্বিতীয় অধ্যায় স্থূল ধারণে মন বিষ্ণুর সূক্ষ্ম রূপে পুণ্যে কেমন্ত ধারণা করিব। দ্বিতীয় অধ্যায় প্রস্তাব। শ্রীশুক উবাচ কহন্তি শুক মহামুনে শৃণ পরীক্ষ নৃপমণি এ যেতে কহিলি মতে ঈশ্বর শরীর সমেতে স্থূল দেহে মন ধরে সুবুদ্ধি বলে যত্ন করিয়ে সে হরি অন্তর বাহারে আনকে অছি এ সংসারে সে সর্ব বুদ্ধি অনুভূতি স্বপ্ন জাগ্রত মধ্যে স্থিতি সত্য আনন্দ জল নিধে ভক্ত জনক সর্বসিদ্ধি যাহার তহু এ জগত আত্মার সঙ্গে উদয়স্ত এই প্রকারে পূর্ব কালে সে আত্মজনি এসয়লে আত্মস্মরণে বুদ্ধি বলে সর্জিলা এ বিশ্বমণ্ডলে পূর্বে যে মন্তে থিলা বিধি তেনে ধারণা বলে সাধিয়ে আত্মাকু পালি পূর্ণ হরে বণিজ যেনে বণিজারে সবদ ব্রহ্মর পথ যে মার্গে জীব আত্মজাত পরিভ্রময়ী অধূর্ধে কিছু ন লভে লাভ পদে বাসনা মায়াময় জানে ন বুঝি নিরতে ভ্রমণে তাহাঙ্ক মধ্যে যে সুবোধে জানেবে পার সদবোধে বিচার করে মায়াগ্রস্তে মোহি ভ্রময়ী কিশোর্থে সমল ভয়াত যাতে লাভ ন মিলে মোর হস্তে এণু এ পথ সমতে দিয়ে যে প্রাণী আত্মা লাভ খোঁজি প্রয়াস দূরে পরিহরে আত্মারে আত্মাবোধ করে অল্প ভোগে দেহ পোষে বর্তয়ে অবা উপবাসে থাউ এ বসুন্ধরি অঙ্গ থাউ এ বসুন্ধরি অঙ্ক সুবর্ণ পলঙ্কে কি সুখ সমর্থ ভুজ থাউ বামে কি প্রয়োজন উপাধানে অঞ্জলি অছি যে হস্তে কি প্রয়োজন অন্ন পাত্রে দিগবকল যার বাস বসনে তার কি বাস চিরাণী বস্ত্রপথে দেখি তার গ্রহণে হন্তি সুখী ফল পুরিছি বৃক্ষে বনে কি প্রয়োজন ভিক্ষা অর্ণে থাও নির্ঝর নদী জলে কি প্রয়োজন মণ্ডলে পর্বত গুহা তৃণে বেগী সে থাউ গৃহ কিম্পালোড়ে
এমন্ত ভাবে কৃষ্ণ পাদে যে প্রাণী ভজন্তি আনন্দে ତାହାଙ୍କର କ୍ଷଣ ଉପାୟ କରନ୍ତି ପ୍ରଭୁ ଦେବରାୟ ସେ କିମ୍ପା ଧନ ଗର୍ବି ଲୋକେ କ୍ଷଣେ ଭଜିବେ ଆତ୍ମା ସୁଖେ ଏହି ପ୍ରକାରେ ଆତ୍ମଚିତେ ସିଦ୍ଧି ଲଭନ୍ତି ଅନୁଭୂତେ ସେ ପ୍ରାଣୀ ହୋଏ କୃତକୃତ୍ୟ ତାହାକୁ ପ୍ରସନ୍ନ ଅନନ୍ତ ଏଣୁ ନିୟତ ଆତ୍ମା ଯୋଗେ ଭଜିବ କୃଷ୍ଣ ପାଦ ଯୁଗେ ମୁଁ ତୋତେ କହିଲି ବିଶ୍ୱାସେ ଏଣେ ସଂସାର ହେତୁ ନାଶେ ଏ ଭାବନାଦର କରି ସଂସାର ଚିନ୍ତା ଚିତେ ଧରି ପଶୁଙ୍କ ପ୍ରାୟ ତାଙ୍କ ଗତି ଇ ମାୟା ସଂସାରେ ভ্রমন্তে দেখ সংসারে প্রাণী যেতে যন্ত্রিত কর্মর আয়তে বই তরণী নামে নদী যাতনা মধ্যে সে প্রসিদ্ধি তহি পড়ନ୍ତି দেখু দেখু ତାଙ୍କ ଜୀବନ କେବା ରଖୁ ସଂସାର ଚିନ୍ତା ଚିତେ ଭରି କାହୁଁ ତରିବେ ଭବାରି ଅର୍ଜିଲା କର୍ମ ଫଳ ଲଭି ଅଶେଷ ଦେହେ ତାହା ସେବି ଏବେ ହୋ ଶୁଣ ରୂପମଣି ଯେଣେ ସଂସାରୁ ତରେ ପ୍ରାଣୀ কে অবাই নর শরীরে ধারণা যোগে নির্বিকারে স্বদেহে হৃদয় প্রকাশে সে হরি ঘোরত মনাসে প্রাদেশ মাত্র দেহ ধরি বিজয়ে প্রভু নর হরি সূক্ষ্ম স্বরূপ রূপ তার শুণ সুমনে কুরু বীর শ্যাম সুন্দর বুঝে চারি শঙ্খ কমল গোদাবরী ধারণা যোগে হা চিন্তি নিশ্চল নয়নে দেখন্তি প্রসন্ন শ্রীমুখ মণ্ডল লোচন অমল কমল কদম্ব কিঞ্চন্ম সুরঙ্গে পিতবসন সোহে অঙ্গে সুবর্ণ কিরীট কুণ্ডল সুন্দর কাক পোল অমূল্য হার বক্ষস্থলে রত্ন কেয়ুর বাহু মূলে হৃদয় পদ্ম মধ্যে স্মরি যে পাদ ধ্যায়ে ব্রহ্মচারী সে পাদ লক্ষ্মী রে চিহ্নিত দিশই অত্যন্ত শোভিত শিবকে কৌস্তুভমণি সুবর্ণ সূত্রে সুখ সুবর্ণ সূত্রে সুখঞ্জনি আজানুলম্বে বনমালে স্কন্দু বেষ্টিত বক্ষস্থলে রত্নমেখলা কটি মাঝে অঙ্গুষ্ঠে মুদ্রি কাবিরাজে অঙ্গধনু পুর কঙ্কণ বিবিধ অঙ্গ আভরণ অমল পুষ্প শিরে সোহে নীলকুন্তল জন মোহে
সুন্দর ভূষিত বদন, অঞ্জন বিরাজে নয়ন, ভ্রুভঙ্গ অনুগ্রহ মুখ, ভ্রুকুটি কুটিল সুরেখ, অনেক অনুগ্রহ জহি, সঞ্চিত হইଅଛି রহি, ইমন্ত ঈশ্বরর দেব, চিতে চিন্তিব চিন্তাময়, যাবত ধারণার বলে, মন ন রহে সুনিঞ্চলে, তাবত এক এক অঙ্গে, নিত্যে ভাবিব বুদ্ধি যোগে, হাস বদনু পার যায়, ভাবিব বিষ্ণু স্থূল দেহে, স্থানকু স্থান ধ্যান করি, ছাড়িব পর আবরে, যাবত বুদ্ধি শরীরে, পরমে ভক্তি ন বিচারে, যাবত আপন হৃদয়ে, ন দেখি ভক্তির উদয়ে, তাবত স্থূল রূপ চিন্তি, চিত্তে স্মরিব নিতে নিতে, বসিব কর্ম অবসানে, স্থূল শরীর যোগ ধ্যানে। ইমন্ত করিব ধারণ, যাবত নলভে মরণ, ইমন্ত যোগী দেহকু, যেবে ইচ্ছিব ছাড়িବାକୁ, পবিত্র দেশ কিবা কাଳ, মনরে ন করি বিচার, যোগ সাধনে পঞ্চ প্রাণ, সাধিব সমাধি ধারণ, আসন প্রত্যাহার বলে, মনকু স্থাপিব নিশ্চলে, মনস মেতে ইন্দ্রিয়গণ, নির্মল বুদ্ধিরে সংযম, সে বুদ্ধি ক্ষেত্রজ্ঞ প্রমাণী, আত্মারে ক্ষেত্রজ্ঞকু জানি, আত্মারে আত্মাকু নিরোধে, হেমন্তে যে জন সুবুদ্ধি, আত্মার লাভ লভিলে, কর্ম ছাড়িব তেতে বেলে, এভাবে জীবর নিস্তার, কালর নাহি অধিকার, দেবে ন পারে তারে হিংসে, ত্রিগুণে ন পারন্তি পশে, ইন্দ্রিয় গণে অগোচর, জহিম হত তত্ত্ব দূর, দেবে ন পান্তে যাহা চিন্তে, ন জানো বলন্তে, দুরাত্মা ভাব পরিহরে, সুহৃদ ভাব চিতে ধরি, যে অটে বৈষ্ণবর ধাম, পরম পদ যার নাম, সে পদ হৃদরে ধরন্তে, সর্বত্র শ্রেষ্ঠ মনে চিন্তে, এরূপে সাধি মুনি জন, পরম পদে করে স্থান, বিষয় বাসনা কুহেলে, বিনাশী শাস্ত্র বিচারে, যেবে তা দেহ ত্যাগে মন, তেবে সাধিব দৃঢ়াসন, বাম চরণ পছ ভর, তেণে নিরোধী মূলাধার, মূল পবন ঊর্ধ্বে তলে, নাভি পবন সঙ্গে মিলে, বেনি পবন পুণি বলে, স্থাপিব হৃদয় কমলে,
তহু তোলিব তিনি প্রাণ, কণ্ঠে যে বসই উদান, জ্ঞান পবন তার তুলে, ধরি স্থাপিব তালু মূলে, তহু কুম্ভক সাধ্য করি, প্রাণকু ভ্রমণ্ডলে ধরি, নিরোধ করি সপ্ত দ্বার, স্মরণ করি বহুকার, যেবে ভোগরে মন নাহি, মুহূর্ত অর্ধ তহি রহি, নিয়ত থাই যোগ বন্ধে, তেবে তাপিও ব্রহ্ম রন্ধ্রে, নিশ্চল যোগ দৃঢ়ে সাধি, তক্ষণে ব্রহ্মরন্ধ্র বেদি, পরম পদে তার গতি, দেহ ইন্দ্রিয় পাশরন্তে, ব্রহ্মার ব্রহ্ম লোকে স্থিতি, সে স্থান ভোগ যেবা চিন্তে, গুণ সমূহে অষ্ট নিধি, যে ভাবাঞ্ছয়ী সর্ব সিদ্ধি, মন ইন্দ্রিয় গণ মেলে, তক্ষণে ছিল করে মিলে, যোগেশ্বরঙ্ক এবু গতি, পরম পুরু সেবলন্তে, হেমন্ত তিনি লোক জিণে, শুণ কহিবা পরিমাণে, যে কর্ম সাধে কর্ম কাণ্ডে, সে কাহি জীব ঊর্ধ্ব দাণ্ডে, যে বাল ভিব ভক্তি ভাবে, সমাধি বিদ্যা তপ যোগে, যে ব্রহ্ম লোক মনে করে, প্রথমে অগ্নি আশ্রয় করে, সুষুম্নারন্ধ্রে ব্রহ্ম পথে, জ্যোতি প্রকাশে ঊর্ধ্বগতে, বিধূত কর্ম শরীর, সে চক্রে স্থিত শিশুমার, সে শিশুমার চক্র সার, সে চক্র তলে ধ্রুবপুর, বিশ্বর নাভি সে বলাই, আত্মা স্বরূপিত যাই, প্রবেশ পরম স্বরূপে, ব্রহ্ম নির্বাণ মোহলোকে, কল্প আয়ুষ দেবগণে, জহির মন্ত্রী অনুক্ষণে, সে পুরী কল্পক্ষয় কালে, অনন্ত নিঃশ্বাস নলে, দহন দেখি অন্তরিক্ষে, অনন্ত শয়নে প্রত্যক্ষে, সিদ্ধেশ্বর স্থানে বসে, বেদ যা ব্রহ্মলোক ঘোষে, বেনি পরার্ধ জহি গণে, সে ব্রহ্ম লোক পরিমাণে, সংসার কর্তা জীবলান্তে, সে ব্রহ্মা ব্রহ্ম লোকে স্থিতি, সে পুরে নাহি দুঃখ শোক, জরা মরণ উদ্বেগ, চিত্ত নর্থ হেতু কাহি, জন্ম মরণ ভয় নাহি, কেতে হে কালে সে ভুবনে, থাই চিন্তই অবধানে, পৃথিবী রূপে লিঙ্গ দেহে, সে পুণে বিহরে নির্ভয়ে, পৃথিবী রূপে জলে যাই, যে ইষ্ট ভোগতা গুঞ্জয়ে, অনল মধ্যে তহু স্থিতে, জ্যোতি স্বরূপ প্রাণ চিন্তে, পবনে করই সঞ্চার, ধরয়ে পবন শরীর, সে বায়ু কালে নভে পুরে, সে জীব লিঙ্গ রূপ হরে,
গন্ধকল্পয়ে গ্রাম মাত্রে রসকু রসনা সমেতে দৃষ্টি রূপ কুসহরে তত্ত্বকু স্পর্শরে সহরে আকাশ গুণ কর্ণে ভরি এরূপে প্রাণ স্মরে ধরে বুদ্ধি ইন্দ্রিয় ভাবয়নে পঞ্চতৎমাত্রে পরিমাণে অহংকার গুণ বুদ্ধি ইন্দ্রিয় রজি জ্ঞান পঞ্চবিকার পঞ্চদেবা মন সমেতে করি সেবা এই পঞ্চদেবতা সমেতে স্মর সূক্ষ্ম স্বরূপে মহতত্ত্বে সে তত্ত্ব গুণর সংস্থান প্রধান দেহে হয়ে লীন সে নিত্য শান্তি সনাতনে আত্মা নিরোধী আত্মা জ্ঞানে প্রবেশ করে বিদ্যমানে বিজ্ঞান আনন্দ চেতনে আনন্দ জ্ঞান রস ভুলে শান্তি লাভ হয়ে সুনিশ্চলে বিমন্তে ধারণানুভবে নিশ্চেপ শৈবাসুদেবে অন্তে ভয়ে যেউ গতিয়ে তাহাকু বলি ভগবতী জহি পশিলে আত্মা মন নলভে পুনরাগমন শুণ হে নৃপ পরিচিত যেণু পুছিল ভাগবত তেণু কহিলে শ্রুতি যোগে তোর নিপে অনুরাগে দৈবে কাল অবসান এণু কহিলে দিব্য জ্ঞান ব্রহ্মার তপে হইত বিষ্ণু যে দেলে উপদেশ যে সদ্য মুক্তি ক্রম মুক্তি স্বভাব সিদ্ধ বেনি গতি সে পথ কহিলি মততে এবে তো শুণ এক চিতে সংসারে সঞ্চরন্তি যেতে তাঙ্ক তারণ পথ যেতে এহিটি জান শিব পথ জাত হুঁ ভক্তি যোগ জাত যেও পায়ে প্রিয় ভাবে ভকতি লভে বাসুদেবে ব্রহ্মার তপ কষ্টে হরে যাহা কহিলে দয়া করে সে ব্রহ্মা ব্রহ্মদেব সার সকল বুঝি তিনি বার যে ভক্তি জীব সুখ পথ এভাবে হেলা আত্মের সে হরি সর্বভূত মধ্যে নিত্য ঘরে আত্মা পদে বুদ্ধি লক্ষণে অনুমানে নিশ্চল যোগী যোগ ধ্যানে কেহ বা করিব গোচর জগত বাহ্য অভ্যন্তর এ জেনে সর্ব আত্মা ভাবে সর্বদা কালে সর্বঠাবে হরিঙ্কি শ্রুতি পথে শুণ মুখে নিরতে নাম গণ সে হরি কথামৃত রস যে করে শ্রুতি পথে গ্রাস বিষয় বিষনাশী চিত পবিত্র করে অন্তর্গত গোবিন্দ চরণ কমলে পছয়ে ভক্তি যোগ বলে এ ভাগবত রস যেতে সুজনী শুণ শ্রুতি পথে বিষয়ারস
যাও না কহই জগন্নাথ দাস গোবিন্দ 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 কৃষ্ণ বৃন্দাবন চন্দ্র। इति श्रीमद्भागवते महापुराणे पारमहंसं संहितायां द्वितीय स्कंदे महापुरुष स्वस्थानुवर्णनं नाम द्वितीयोऽध्याय। भीमस्य पीर्णभङ्गे मुनिरभिमते भ्रमम् यदि शुद्धं अशुद्धं वा मम दोषो न